বন্যায় বিপর্যস্ত ভারতের মহারাষ্ট্র, প্রাণহানি বেড়ে দাঁড়ালো 6 জনে, এতে আরও 10 বাসিন্দা গুরুতর আহত, একজনের অবস্থা সংকটাপন্ন। সোমবার সকালে 3 ঘন্টায় 109 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে নাগপুরে। এখনও অঞ্চলটিতে বহাল রয়েছে জরুরি অরেঞ্জ অ্যালার্ট। প্রবল বন্যায় ভেসে গেছে নিচু লোকালয়, ভূমিধসে ভেঙে পড়েছে বহু ঘরবাড়ি। এদিকে রাজ্যের থানে ও রায়গড় এলাকায় ইয়েলো অ্যালার্ট জারি থাকবে 26 সেপ্টেম্বর পর্যন্ত। মুম্বাইয়ের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। শুক্রবার থেকেই মহারাষ্ট্রের একাংশে হচ্ছে ভারী বৃষ্টিপাত, যার প্রভাবে গোদাভরি নদীর পানি অতিক্রম করেছে বিপদসীমা। মতো মানুষকে সরানো হয়েছে নিরাপদ আশ্রয়ে।